Mr. Rohit, please pick up the phone. Your friend is calling you. Mr. Rohit, please pick up the phone. Your friend is calling you. বন্ধুরা, আপনারা যদি আমার মতন নিজের নাম দিয়ে ফোন রিংটোন সেট করতে চান তাহলেই আজকের ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, আজকের ভিডিওটি দেখলে আপনারা আপনাদের মোবাইলে নিজের নাম কিংবা নিজের গার্লফ্রেন্ডের নাম দিয়ে নিজের ফোনের রিংটোন সেট করতে পারবেন, সেটা আবার ফ্রিতে, কোনো রকম অ্যাপ্লিকেশন ছাড়া। তো বন্ধুরা, কীভাবে করবেন জানতে হলে আজকের ভিডিওটি আপনাদেরকে অবশ্যই কিন্তু ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে হবে। তো ওয়েলকাম গাইস, আপনারা দেখছি টেক ফর উইথ ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি মাত্র রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে ভিডিও নিচে একটি লাল কালার সাবস্ক্রাইব বাটন দেখতে পাবেন, তো সেটার উপর ক্লিক করে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনি যদি ভিডিওতে এখনোর মধ্যে লাইক না করে থাকেন তাহলে দারুণ টিকটির জন্য অবশ্যই একটি লাইক করে দেবেন, কারণ লাইক করলে কিন্তু ভিডিও বানানো উৎসাহ কিন্তু আরও বেড়ে যায়। তো বন্ধুরা, আপনারা এটি কীভাবে করবেন? তো বন্ধুরা, এই জন্য কোনো রকম অ্যাপ্লিকেশন আপনাদের মোবাইলে ডাউনলোড বা ইনস্টল করতে হবে না। আপনাদের শুধু আপনাদের মোবাইলে শুধু একটি ব্রাউজার থাকা দরকার। সিম্পলি আপনারা কী করবেন, একটি ব্রাউজার ওপেন করবেন। সিম্পলি এখানে আপনারা চাইলে ক্রোম ব্রাউজার ইউজ করতে পারেন। এছাড়া আপনাদের মোবাইলে আপনাদের ডিফল্ট ব্রাউজারটি কিন্তু আপনারা ইউজ করতে পারেন। সিম্পলি এই ভিডিওতে আমি আপনাদের ক্রোম ব্রাউজার ইউজ করে দেখাবো। সিম্পলি আমি এখান থেকে ক্রোম ব্রাউজার দেখতে পাবেন। সিম্পলি এখানে আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে দেবো। দেন আমি এখানে ক্রোম ব্রাউজারটি ওপেন করে দিয়েছি। দেন ক্রোম ব্রাউজারটি ওপেন হয়ে যাওয়ার পর সার্চ বারে গিয়ে আমরা জাস্ট একটি সাইডের নাম, ওয়েবসাইটের নাম কিন্তু সার্চ করবো। সিম্পলি আপনি এখানে দেখতে পাবেন, সিম্পলি আমি এখানে যে সার্চ করে দিচ্ছি f.d। সিম্পলি দেন বন্ধুরা, আমি এখানে লিখবো FD, এবার আবার M ডট, সিম্পলি ডট দিয়ে আপনারা কিন্তু এখানে লিখে দেবো হচ্ছে আর। সিম্পলি এখানে দেখতে পাবেন আপনি লিখেছে FDMR। লেখার পর যখন আপনি এখানে সার্চ করবেন তখন কিন্তু আপনাদের কাছে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। সিম্পলি এখানে স্ক্রল করে আপনার নিচে যাবেন। সিম্পলি এখানে স্ক্রল করে নিচে যাবো। দেন স্ক্রল করে নিচে যাওয়ার পর আপনাদের ফার্স্ট না সেকেন্ড ওয়েবসাইটটির ওপর ক্লিক করতে হবে। দেন সেকেন্ড ওয়েবসাইটটির ওপর আমি ক্লিক করে দেবো। দেন সেখানে আমি ক্লিক করে দিচ্ছি। দেন ক্লিক করার পর আপনাদের ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানের মধ্যে 1 সেকেন্ড লোড নেওয়ার পর আপনার কাছে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা দেখতে পাবেন এরকম একটি ওয়েবসাইট কিন্তু আপনার সামনে শো করছে। সিম্পলি এখান থেকে কিন্তু আপনাদের নিজেদের নাম কিংবা আপনাদের গার্লফ্রেন্ডের নাম দিয়ে কিন্তু এখান থেকে কিন্তু আপনার মোবাইলে রিংটোন সেট করতে পারবে। তো সিম্পলি কী করবেন আপনারা বন্ধুরা, এখান থেকে বন্ধুরা এরপর আপনারা কী করবেন, এখানে দেখতে পাবেন কাস্টম সার্চ বলে একটি অপশন কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। 1 সেকেন্ড হোল্ড করার পর এখানে দেখতে পাবেন কাস্টম সার্চ বলে একটি অপশন চলে এসেছে। সিম্পলি এখান থেকে আপনারা ট্যাপ করবেন। দেন ট্যাপ করার পর এখানে আপনাদের নাম বা আপনাদের গার্লফ্রেন্ডের নামটি কিন্তু এখানে লিখে দেবেন। সিম্পলি এখানে কী করবেন, আপনি যদি একজন আপনার নাম লেখেন অর্থাৎ আপনার ছেলে হয়ে থাকেন তাহলে এখানে MR দেবেন, মিস্টার দেবেন। আপনি যদি এখন মেয়েদের নাম লেখেন তাহলে মিস দেবেন। দেওয়ার পর সিম্পলি আপনাদের নামটি কিন্তু এখানে লিখবেন। সিম্পলি কী করবো, এখান থেকে আমি নামটি কিন্তু লিখে দেবো। সিম্পলি এখানে দিয়ে দেবো মিস্টার। সিম্পলি দেওয়ার পর আমি এখানে একটি ডট দেবো। দেন দেওয়ার পর এখানে আমার নামটি কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন, এখানে নামটি কিন্তু আমি লিখে দেবো। দেন আমি এখানে নামটি লিখে দিয়ে আপনার কিন্তু নামটি লিখে দেবেন। দেন লেখার পর সিম্পলি এখানে জাস্ট ব্যাক করবো। সিম্পলি এখানে দেখতে পাবেন সার্চ বলে একটা অপশন আছে। সিম্পলি আপনার সার্চ বলে অপশনটির উপর ক্লিক করবো। দেন আমি এখানে ক্লিক হয়নি, ঠিক করে আমি ক্লিক করে দেবো। বন্ধুরা, সার্চ করার পর আপনাকে দেখতে পাবেন একটি অ্যামেজিং সাইট। এখান থেকে কিন্তু আপনার মোবাইলে কষ্ট করে আর নিজের নাম কিংবা আপনার গার্লফ্রেন্ডের নাম দিয়ে কিন্তু আর কোনো রকম রিংটোন বানাতে হচ্ছে না কষ্ট করে। এখান থেকে কিন্তু আপনার নিজেদের রিংটোন কিন্তু অলরেডি মেকিং রিংটোন কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। সিম্পলি এখানে দেখতে পাবেন অনেকগুলো রিংটোন কিন্তু দেখতে পাবেন। সিম্পলি এখানে ফার্স্ট রিংটোন দেখতে পাবেন, সেকেন্ডেও কিন্তু এখানে কিন্তু অনেক রকম রিংটোন কিন্তু দেখতে পাবেন। এছাড়া যদি আপনারা আরও রিংটোন চান, সিম্পলি কী করবেন, স্ক্রল করে আপনাদের নিচে আসতে হবে। সিম্পলি স্ক্রল করে আপনার নিচে আসতে থাকবেন। নিচে আসার সময় কিন্তু এখানে কিন্তু অনেক রকম রিংটোন কিন্তু আপনারা দেখতে পাবেন, যেটি আপনার মোবাইলে ডাউনলোড করতে পারবেন। তো কী করে করবেন আমি দেখিয়ে দেবো। তার আগে বন্ধুরা, এখানে কিন্তু আপনারা অনেক রকম রিংটোন কিন্তু নিতে পারেন। এছাড়া যদি এখানে পছন্দ নয়, সিম্পলি নেক্সট বাটনের উপর ক্লিক করে কিন্তু আপনারা কিন্তু এখান থেকে কিন্তু অনেক রকম রিংটোন কিন্তু নিতে পারবেন। সিম্পলি এখান থেকে জাস্ট আমি একটি স্ক্রল করে উপরে যাবো। তো বন্ধুরা, এখানে ফার্স্ট একটি রিংটোন দেখতে যাবেন। এখানে এই রিংটোনটি আপনার মোবাইলে ডাউনলোড করবো এবং সেট করবো আপনার সামনে প্রুফ সহ। তো বন্ধুরা, ফার্স্ট যে রিংটোনটি আপনারা এখানে দেখতে যাবেন, মিস্টার রোহিত প্লিজ পিক আপ দ্য ফোন, ইউর ফ্রেন্ড ইজ কলিং ইউ। সিম্পলি এখান থেকে এটি দেখতে যাবেন। সিম্পলি এটি কী করে ডাউনলোড করবেন বন্ধুরা, এটি ডাউনলোড করার জন্য আপনার সিম্পলি ওয়েবসাইটের উপর ক্লিক করতে হবে। দেন আমি এখানে ক্লিক করবো। দেন ক্লিক করার পর এখানে কিন্তু আপনার কাছে এরকম একটি ইন্টারফেস শো করে যাবে। সিম্পলি কী করবেন, আপনি ডাউনলোড কী করে করবেন বন্ধুরা, এখানে দেখতে যাবেন স্ক্রল করবেন, যে স্ক্রল করে আপনার নিচে আসতে হবে। দেন স্ক্রল করে আমি নিচে যখনই আসবো তখন কিন্তু এখান থেকে কিন্তু আপনার নিচে দেখতে যাবেন একটি ডাউনলোড বলে অপশন দেওয়া আছে। সিম্পলি কী করবেন, এই ডাউনলোডটি না, এই ওপরের ডাউনলোডটির উপর ক্লিক করতে হবে। সিম্পলি কী করবেন, ওপরের ডাউনলোডটি লেখা দেখতে পাবেন। সিম্পলি আপনার জুম করে দেখাবো। সিম্পলি ওপরের ডাউনলোডটি আপনারা ট্যাপ করুন। বন্ধুরা, এখানে আপনাদের নামের রিংটোনটি কিন্তু এখানে সেট হয়ে গেছে। এখন আপনাদের আমি এখান থেকে প্লে করে দেখাতে চাইবো। সিম্পলি এখানে আপনার প্লে বাটন দেখতে পাবেন, রাইট? এখানে আপনার প্লে বাটনটির উপর ক্লিক করে দেবেন। দেন ক্লিক করার পর আপনার এখানে নিজেরাই শুনতে পাবেন। সিম্পলি এখান থেকে বন্ধুরা আমি ট্যাপ করবো। দেন ট্যাপ করার পর আপনাদের শোনাতে যাবো। সিম্পলি Please pick up the phone. Your friend is calling you. Mr. Rohit, please pick up the phone. Your friend is calling you. তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনার মোবাইলে বিভিন্ন ধরনের রিংটোন কিন্তু নিজের নামে রিংটোন কিন্তু ডাউনলোড বা ইনস্টল করতে পারবেন। সিম্পলি কী করবেন, এটি ডাউনলোড করার জন্য আপনার সিম্পলি কী করতে হবে, এখান থেকে 3 ডট দেখতে পাবেন বন্ধুরা, এখানে সাউন্ডের পাশে ভলিউমের পাশে 3 ডটের উপর ক্লিক করে দিতে হবে। দেন ক্লিক করার পর এখানে আপনার ডাউনলোড অপশন দেখতে পাবেন। সিম্পলি ডাউনলোড অপশনে আপনার একবার ট্যাপ করে দিতে হবে। দেন ট্যাপ করার পর আপনার কাছে এখানে দেখতে পাবেন এখানে ডাউনলোড হয়ে গেছে 1 সেকেন্ডের মধ্যে। বন্ধুরা, এই রিংটোনটি কিন্তু আপনাদের মোবাইলে এখন ডাউনলোড হয়ে গেছে। এখন আমি এখান থেকে আপনাদের প্লে করে দেখাবো। সিম্পলি প্লে করবো আমি আপনাদের সামনে। Mr. Rohit,
বন্ধুরা এটি কিন্তু আপনাদের মোবাইলে ডাউনলোড হয়ে গেছে, এখন চাইলে আপনারা কিন্তু এটি কলিং হিসেবে কিন্তু আপনার মোবাইলে কিন্তু রিংটোনটি সেট করতে পারবেন। তো বন্ধুরা এটি কিন্তু একটা দারুণ ট্রিক। তো বাই গাইস, দেখা হবে নেক্সট ইন্টারেস্টিং ভিডিওতে।